বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি বিয়ে করতে যাবো উজানি নগরে বিয়ে করতে যাবো উজানি নগরে আর কেঁদো না মাগো তুমি জননী আমায় বিদায় করো আবার যেন ফিরে আসি বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি আমি যে কিছুতেই ওই বালাখানে মরতে পারবো না পিতা গো। ওরে বাবা, এটাই তো নিয়তির নিয়ম। বড় ভেসে সাজতে হলে গলায় মালা পরিধান করতে হয়। কেন বাবা পড়বে না? কেন জানো পিতা? বলো। ওই তো জানো আমি যেন সর্পের অঙ্কিত দেখতে পাই সেই মালার উপরে। কিশোর লেখক আমি জানতে পারবো না পিতা। আচ্ছা তুমি না না এসো এসো না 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 কি কথা? আজ তুমি এই মালাই সর্পের ছায়া দেখতে পাচ্ছ? তুমি যে ভুল দেখে রয়েছো কাকা। বলো বাবা। আমি যে কিছুতে বালাখানে বলতে পারবো। দেখো না, চেয়ে দেখো, সর্প নয় বাবা। ওই না গলারো মালা না পোনায় পিতা ওই না পিতা সদা গরো গো এসো। আমি যে পারবো না। কিছুতেই পড়তে পারবো না পিতা। আজ তোমার শুভ পরিণয়। তোমার এই আনন্দের দিনে দুই নয়ন হতে অশ্রুধারা বয়ে যায়। আমি যে পিতা, আমি যে সইতে পারি না বাবা। বেশ, এই যখন তুমি মালা পরিধান করবে না আমি রেখে দেব। বেশ বাবা, বেশ, আমি তোমায় মালা পরিধান করাবো না। বেশ, এসো। দেখো না, এই মুখ
মুকুটখানা কত সুন্দর গড়িয়েছে খোকা। বেশ বাবা বেশ, বেশ যখন তুমি ওই মালা পরিধান করবে না বাবা, এসো আজ তোমার ওই মস্তকে আমি তুলে দিই এই সোলার মুকুট। বেশ পিতা, এসো। মালাই বা না পড়লাম আমি, হ্যাঁ কিন্তু এই টপুরখানা তো আমি পড়তে পারবো পিতা। বেশ বেশ বেশ, বাবা এসো। আমায় পরিয়ে দাও পিতা। ও কি মাথায় মুকুট পরারে লোকা, বলি বানিয়া কুলালো রে। এসো বাবা, এসো, পরিয়ে দাও পিতা। বারবার করে যেন ওই একই চিত্র, ওই একই অলঙ্কার আমি যেন দেখতে পাই। কি দেখতে পাও? ওই যেন টপুরের উপরে, ওইতে যেন পিতা আমার দিকে সঙ্গে দিয়ে আসছে। না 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 না, আমি যে কিছুতেই টপুরখানা পড়তে পারবো না পিতা গো। ওরে বাছা মন, জানো পিতা, জানো বলো। এই টপুরখানা পরিধান করলে বুঝি এই দেখা আমাদের শেষ দেখা পিতা। ওরে খোকা, আজ তোর শুভবরী নয়, আজ সকল চম্পকবাসী অপেক্ষায় অপেক্ষিত। আর তোমার মুখবাণী বেরোচ্ছে, পিতা গো এই মুকুটখানা যদি আমায় পরিধান করাও তবে হবে আমাদের এই যুগলের শেষ দেখা। ওই না মাথার মুকুট নপনায় পিতা, ওই না পিতা সন্তান গর্ব। এসো। সকলে মিলিয়ে ভুল দিকে এসো বাবা। ওই না টুকুরের পহরে শরীফের ছায়া গো। ওই না সিংহ দেখিয়া ভয় লাগে। আমি যে পারবো না পিতা, আমার মৃত্যুবরণ হলে আমি সহ্য করে নেব, কিন্তু কিন্তু এই টুকুরখানা আমি কিছুতেই পরিধান করতে পারবো না, পারবো না। দুষ্টি দুরাচারী কোচাকরে করে আজ এই উচারি নগরে আনন্দের দিনে নিরানন্দ নিরানন্দ তুই যেটা আনতে চাস, অতীশ্বর পুত্র নাম মোর চাঁদ সদাগর, এই ধরায় জন্মবন আমি নাক বিদ্বেষী চাঁদ সদাগর। বেশ বেশ থাকা বেশ, আজ যখন তুমি মালা মুকুট পরিধান করবে না, আজ ভোর দেশে তুমি যাবে না ওই উজানি নগরে। ওরে ওরে নাগিনী, অদূরে তুই নয়নে বাড়ি বড় রয়েছিস, আর মোর পুত্রকে
সরে পেরে ভয় দেখাচ্ছিস? তুই জানিস না আমায় ছেড়ে দেব না তোকে। যতই তুই নিরানন্দ ওই নিয়ে আসার চেষ্টা কর, সকল আশা ধুলোয় মিশিয়ে দেব। মাতা শক্তি মহামায়া, আজ তুমি শক্তি দাও, তোমার দেওয়া মহামন্ত্র পাঠ করব। আর রয়েছে মোর হস্তে তোমার দেওয়া হেতাল দস্তি, এই হেতাল দস্তি স্পর্শ করাবো। দেখি দেখি কি করে। ওই সর্পের ছায়া দেখতে পাই ওই মালা মুকুটের ওপরে। বেশ ভগবান, আজকে সকল চম্পকবাসী সকলে আনন্দে মাতুয়ারা, শুধুমাত্র আমার সন্তান রয়েছে নিরানন্দ। আজ তার শুভ পরিণয় আনন্দের দিনে শুধুমাত্র নয়নে জল অশ্রুধারা রবে হয়ে যায় মা গো। তাই তুমি কৃপা করো মা। চণ্ডিকায় নমো নমঃ। খোকা বলো পিতা। দেখো তো বাবা, আজ তুমি ওই মালা মুকুটে সর্পের ছায়া তুমি দেখতে পাও। যে দেখো না বাবা, দেখো দেখো। পিতা গো, কোথায় সেই সর্প? সকলে কিছু মিথ্যে, সকলে কিছু। আজ তুমি যে দেখতে পাচ্ছিলে সকলে কিছু ছায়া। তবে জানো পিতা, জানো, হ্যাঁ বাবা, আজ থেকে তুমি নও, আমি আজ থেকে সাজবো ওই মনসা বিদ্যুৎ। তাই তো পিতা পুত্র বলে নিবে হেতাল দৃষ্টি সর্প তোর্প যদি আসে আমাদের কাছে, এ হেতালের মোহরে তার সর্পকে আমরা ছিন্ন ভিন্ন করে দূর দূর করে তাড়িয়ে দেব। ওই তো দুষ্ট দুরাচারী কুচক্রীকারী ও দূরে নয়ন বাড়ি করে রয়েছে। আর কোনো ভয় নেই খোকা, পিতা পুত্র মিলে ওই সকল নাগকুলকে করব ধ্বংস। সত্যি পিতা, তুমি জানো পিতা, এসো না এই আনন্দের দিনে হ্যাঁ বাবা, আর ওভাবে কথা বললে হবে না। বেশ। চলো আমায় সুন্দর করে বলবে। এসো এসো খোকা, এসো বসো বাবা। অগ চম্পকবাসী সকলে শাক বাজাও, উলু দাও। আজকে পুত্রকে আজ মোর ভেসে আমি সাক্ষী দিতে চলেছি গো। জয় জয় মা ভবানীর জয়, জয় পিতা ভালমৈশ্বরের জয়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা ভবানীর জয়। ও জানো বাবা, জানো আজ মোর হৃদয়খানা কি বলে? দাঁড়াও না পিতা, জানো বাবা, বলো না পিতা গো। আজ যেন আমার হৃদয়খানার ধৈর্য ধরে না। সত্যই তুমি যদি আমার পুত্র না হতে, যদি ধরায় নেমে এসেছে স্বয়ং নারায়ণ, আমার যে হৃদয়খানা চাই খোকা, যেন তোমার এই যুগলে চরণে স্পর্শ করে আশীর্বাদ ধারণ করি মস্তকে। কি বলছো পিতা? হ্যাঁ বাবা, হ্যাঁ পিতা গো, বলো খোকা। এই শুভ লগনের দিনে এই কথা তোমার মুখ থেকে মান হয় না একটুকু। বেশ। কেন জানো পিতা? বলো বাবা। আমি যে তোমার সন্তান,
সর্বক্ষণ চাই মাতা পিতার ওই চরণে যেন পাই ঠাই। খোকা, ওরে সোনা আমার, আজ চরণে তোমার জায়গা, চরণে নয় এই হিদ মাঝে তোমার জায়গা বাবা। আজ যখন তুমি সুন্দর করে পরিস্থিতিছ, আজ যে তোমার জননী তোমার অপেক্ষায় নিজ কক্ষে একাকিনী বসে রয়েছে, চলো না বাবা তার চরণ স্পর্শ করে আশীর্বাদ মস্তকে ধারণ করে মোরা সকল পর্যাপ্তগণকে সঙ্গ করে ছুটে যাব ওই উজানি নগরে। তাই হবে পিতা গো। এসো বাবা। কিছুক্ষণ অপেক্ষাতে রইও, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাব ওই উজানি নগর। বেশ, চলো কাকা চলো। মহারানী, ও মহারানী। তাই তো বারবারই করে যেন লক্ষ্মীদেরকে বর বেশি সজ্জিত করতে গেলাম, বারবারই যেন আমার বক্ষ খানা কেঁপে ওঠে, পারলাম না। অবশেষে কাকামণিকে ডেকে আমি যে মালা মুখ দিয়ে পাঠিয়ে দিলাম, কিন্তু পারলাম না। না জানি হয়তো লখাই আমার ওই উজানিনগর চলে গেছে, এই মায়ের কাছ থেকে বিদায় নিল না। শুধু সন্তানের কামনা করবো এই মায়ের হরমণির মন্দিরে বসে বসে, শুধু চাইবো আমার সন্তান আর আমার স্বামীর মঙ্গল কামনা। ও মা, মা, ও মা, তুমি কোথায় গো জননী? জানো গো মা, পিতা আমায় সুন্দর করে বর বেশি সাজিয়ে দিয়েছি সত্যই, কিন্তু এই মন প্রাণ চাই না আমায় ওই উজানি নড়ে যেতে। কিন্তু আমায় যে যেতে হবে সত্যই, কিন্তু মায়ের আশীর্বাদটা নিয়ে আমি কি করে যাব? তাই তো মাকে তন্ন তন্ন করে খুঁজলাম, আমি যে কথাই পেলাম না আমার জননীকে খুঁজে। তবে মনে পড়ে যায় পিতামাই বলেছে, যা খোকা যা, তোর মাঝে রয়েছে ওই হরগৌরীর মন্দিরে। আমি দেখি না কেন সেখানে যে মা, ও মা, মা গো দেখো না গো, আজ যে তোমার লখাই এসেছে তোমার কাছে, কি সুন্দর করে বর বেশি সেজে, শুধুমাত্র ওই তোমার চরণ ধুলির আশায়। একটিবার আমার দিকে তাকাও না গো জননী, কেন তুমি অমর করে বৈমুখ হয়ে নীরব হয়ে ঠুকরে ঠুকরে কাঁদছো গো? চলো মা, জানো তোমার ওই চোখের জল দেখলে ওই যে একটুকু ভালো লাগে না গো। তাই তো জননী আমায় হাসি মুখে বিদায় করো গো। জানি মা, আজ তুমি আমার সঙ্গে কথা বলবে না তাই না? বেশ মা, আমি তোমার এই চরণধুলি নিয়ে তোমার কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাবো ওই উজানি পরিবেশে কি সুন্দর বানিয়েছে খোকা তোকে। মা, কিন্তু বললাম বাবা, এই পরিবেশে সজ্জিত হয়ে তোর গর্ভধারিণী মায়ের কাছে কিসের জন্য এসেছিস বাবা বল? অবশ্যই বলবো কে জানো। জানো, তার পূর্বে আমায় বলো তো, আজ এই সুখের দিনে
কেন তোমার দুই চোখে জল? খোকা রে, হ্যাঁ, আজ এই সুখের দিনে আমার কেন দুই নয়ন দিয়ে অশ্রু হয়ে যায়? বারবারই যেন আমার ছয় ছয়টি সন্তানের কথা মনে পড়ে যায় খোকা। বারবার যে তোর ছয় ছয়টি দাদার কথা আমার যে মনে পড়ে যায়। অগজননী, এক এক করে ছয়টি দাদা ছেড়ে গেলেও আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কখনো ছেড়ে যাব না। কিন্তু শুধুমাত্র একটি নিশির জন্য আমায় হাসি মুখে বিদায় করো না গো। আমি যে তোকে বিদায় করতে পারবো না বাবা। কেন গো? আমি যে তোকে বিদায় করে দিতে মা, আর তুমি কেঁদো না, আমায় তুমি হাসি মুখে বিদায় করো। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা, আমায় তুমি বিদায় করো। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাবো মাগো উজানি নগরে, বিয়ে করতে যাবো মাগো উজানি নগরে। আর কেঁদো না মাগো তুমি জননী, আমায় বিদায় করো, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। অমর করে তুমি কাঁদলে যে আমি আর যেতে পারবো না গো। আবার যেন ফিরে আসি।
বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে তোমার চরণ ধুলি দাও মাগো আবার যেন আসি মাগো তোমার ওই কোলে তোমার চরণ ধুলি দাও মাগো আবার যেন আসি মাগো তোমার ওই কোলে বিয়ে করতে যাব মাগো জানি নগরে বিয়ে করতে যাব মাগো জানি নগরে আর কেঁদো না মাগো তুমি জননী মাগো খোকা তোমায় যে বিদায় করতে হবে গো আমি যে বিদায় করতে পারবো না। তোমার ওই আঁচলে আমায় বেঁধে রাখতে পারবে না আবার যেন ফিরে আসি বিদায় দিও ও মা জননী আবার যেন ফিরে আসি আবার যেন ফিরে আসি আবার যেন ফিরে আসি যেও না, যেও না লখা। ওই না উজানি নগরে মা প্রাণ মরে কাঁদে ছেড়ো না যে ও না লখা। ওই না উজানি নগরে
মা, মায়ের চোখের জল জল দেখে কে কি কখনো পারে বিবাহ করতে? আমি যে পারবো না কিছুতে। চলো মা, চলো না। আই বাবা, আমায় বড় ঘুম পেয়েছে গো, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও। সুন্দরী এসো করে মা। তোকে আমি কোলে ঘুম দেবো। এসো। তোর মা এই অঞ্চল ঢাকা দিয়ে তোকে যে ঘুম পাড়িয়ে দিবে। ওই তো খোকা ভরে গেছি জননীর কক্ষে আশীর্বাদ চাওয়ার তরে। কেন আজ কেন ফিরে এলো না? আজ সকল বরযাত্র অপেক্ষায় রয়েছে, কখন মোরা যাব ওই উজানিনগর বরযাত্র। আর বিলম্ব নয়, তবে আমি ছুটে যাব মহারানীর কক্ষে। মহারানী, ওগো মহারানী, স্বামী গো, বলো না। প্রণাম হই তবু চরণে। আশীর্বাদ করি তোমার জীবন যেন সুখময় হয়। তুমি যে আমার কক্ষে এলে, আমার লখাই কোথায় অতি বলো না গো। অতি উত্তম কথা শোনালে সরকা। আজ আমি পুত্র খোঁজে এসেছি তোমার কক্ষে, আর তুমি জিজ্ঞেস করছো আমায়, ওগো প্রভু খোকা কথা। ওগো আজ তুমি পুত্র বিয়োগে, আজ তুমি নিজের প্রভুর কাছে তুমি ছলনার আশ্রয় নিয়েছ। আজ তুমি আঁচলের মানিককে আঁচলে লুকিয়ে রেখেছ। আজ আঁচল হতে অদূরে সরিয়ে দিতে চাইছো না, কিন্তু একটিবার ভেবে দেখেছো সনকা, তুমি যে নারী, আরেক নারী যে সুন্দর করে বসে যে বসে রয়েছে ওই উজানি নগরে, তোমার খোকা যদি বোর ভেসে না যায় উজানি নগর, সেই নারী যে লগ্ন ভ্রষ্ট হবে। পারবে সইতে তুমি বলো? আমি যে চাই না নারী হয়ে এক নারী লগ্ন ভ্রষ্টা হয়ে যা। আমি যে চাই না গো। তবে দাও দাও সরকা, আমার হস্তে তুলে দাও তোমার খোকাকে। নিশি প্রভাত হলে শুধু তোমার পুত্র নয়, পুত্রবধূ তোমায় উপহারে দেব আমি। লখাই, এসো। বলো মা। তোকে যে আমি এই অঞ্চল ঢাকা দিয়ে রাখতে পারলাম না বাবা। তোর পিতার হস্তে যে আমি তোকে তুলে দেব শুধু একটি নিশির জন্য, ওই উচ্চারি নগরে যাওয়ার জন্য। বেশ, স্বামী এসো। গো, সুন্দরী করে বরণ ডালা নিয়ে সাজিয়ে আমি চম্পলা রাজপ্রাসাদে বসে থাকবো। হ্যাঁ গো মহারানী, সারাটা নিচে শুধু আমার সন্তানের তোমার জন্য শুধু মঙ্গল কামনা করব। যতক্ষণ না তোমরা ফিরে আসবে না, আমি যে চম্পলা রাজপ্রাসাদ ছেড়ে আমি কোথাও যাব না গো। বেশ, তুমি ছুটে যাও আদ্যাশক্তি মহামায়া মা ভবানীর মন্দিরে, পিতা ভোলা মহেশ্বরের মন্দিরে অগ্নিশিখা জ্বালিয়ে দাও, অগ্নিযোগ। আর মা ভবানী পিতা ভোলা মহেশ্বরের কামনা করো যেন তোমার পুত্রের মঙ্গল হয়। লখাই, বিদায় মা। এসো মহারানী। বিদায়। বিদায় মা। কোথায় বরযাত্রগণ? সকলে ছুটে এসো, এগিয়ে চলো, আনন্দ করো, নৃত্য করো। চলো। জয় মা ভবানীর জয়। চলো, ছুটে চলো ওই উজানি নগরের পথে। আরো এসো। নৃত্য করো, আনন্দ করো, সকলে এগিয়ে চলো। নগরী, কি বলবে মা তোমরা? কি বলবে বলো? রাজা বাবু, হ্যাঁ, এইভাবে আমাদেরকে ভাল লাগছে না। তবে আমরা একটু ভালোভাবে ডান্স করতে চাই। বেশ করো। বেশ। বেন্টে তুমি যে গান গাও। নতুন নতুন নখ লাগিয়েছে, নতুন নখ। আর ওই জন্য নতুন নখ লাগিয়েছে। তারি পিলা মোরে চালের জওয়ানি, কাজলে লাগানি রানী। হে
আজি কি